আরেকটি কবিতা শামসুর রহমানেরই, অভিশাপ দিচ্ছি। না, আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা ফুঁড়ে, দুর্বাসাও নই। তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্ত গোধূলিতে অভিশাপ দিচ্ছি। আমাদের বুকের ভেতরে যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছে সেটে, মগজের কোষে কোষে যারা পুঁতেছিল আমাদেরই আপনজনদের লাশ, দগ্ধ রক্ত প্লুত, যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে খেতে ও খামারে, অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়ে অধিক পশু সেই সব পশুদের। ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমেষেই ঝাঁঝা বুলেটের বৃষ্টি ছড়ালেই সব চুকে বুকে যাবে, তা আমি মানি না। হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে, মাঠে, ক্যাম্পাসে, বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বীভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে, তাদের জন্যে অমন সহজ মৃত্যু করি না কামনা। আমাকে করেছে অন্ধ যারা, আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে, ভাসতে নদীতে আর বনবাদের শয্যা পেতে নিতে, অভিশাপ দিচ্ছি সেই সব দজ্জালদের। অভিশাপ দিচ্ছি ওরা বিশীর্ণ গলায় নিয়ত ব্যারাক বয়ে গলিত নাছোড় মৃতদেহ। অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকরো শুকনো রুটি চাইবে ব্যাকুল, কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে 10 হাত দূরে সর্বদাই। অভিশাপ দিচ্ছি ওদের তৃষ্ণার পান পাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে ভরে, যে রক্ত বাংলায় বইয়ে দিয়েছিল ওরা হিংস্র জোয়ারের মতো। অভিশাপ দিচ্ছি আকণ্ঠ পৃষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ, অথচ ওদের দিকে কেউ দেবে না কখনো ছুড়ে এক খণ্ড দড়ি। অভিশাপ দিচ্ছি স্নেহের কাঙাল হয়ে ওরা ঘুরবে খেপার মতো এ পাড়া ও পাড়া, নিজের সন্তান প্রখর ফিরিয়ে নেবে বুক, পারবে না চিনতে কখনো। অভিশাপ দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্য, বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে ওরা। প্রেতায়িত সেই সব মুখের ওপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট। অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি। সাউন্ড একটু বাড়াও না বাবা। আরেকটি শামসুর রহমান পড়ে নি, শামসুর রহমানের আরেকটি কবিতা। এটি হচ্ছে কালো মেয়ের জন্য পঙ্ক্তিমালা। আমার নাম ধাম তোমার জানার দরকার নেই কালো মেয়ে, আমি সাদা কি কালো, হলদে কি বাদামি, সবুজ কি বেগুনি, তাতে কি এসে যায়। ধরে নাও আমার কোনো বর্ণ নেই, আমি গোত্রহীন। বলা যায় আমি শুধু একটি কণ্ঠস্বর, যা মিশে থাকে ঘন কালো অরণ্যের লতাপাতায়, ঝিলের টোল খাওয়া পানিতে, হরিণের মুখ রাখার ভঙ্গিমায়, উটের গলার ঘণ্টার ধ্বনিতে। এই কণ্ঠস্বর বয়ে যায় বিষুব রেখায় উত্তর মেরুতে, বঙ্গোপসাগরে তরঙ্গে তরঙ্গে, আর আফ্রিকার অজস্র জেব্রার ক্ষুরধ্বনিময় প্রান্তরে। কালো মেয়ে, তুমি যতই কালো হও, তোমার সত্তায় আমি দেখেছি গির্জার মোমবাতির আলোর মতো আভা। সে আভাকে প্রণতি জানায় কণ্ঠস্বর। তুমি যখন প্রথম চোখ মেলেছিলে কালো মেয়ে স্বল্পালোকিত কাঠের কেবিনে, তখন তোমার মুখের দিকে ঝুঁকেছিল একটি কালো বুক, যে স্তন তোমার শিরায় শিরায় বইয়ে দিয়েছিল জীবনের ধারা। কালো সে স্তন। তোমার দোলনা দুলিয়েছিল যে হাত, সে হাত কালো। তোমার জন্য রুটি বানিয়েছিল যে হাত, সে হাত কালো।
তোমার হাতে প্রথম কাঠের পুতুল তুলে দিয়েছিল যে হাত, বড় স্নেহার্দ্র, বড় কালো সে হাত। কালো মেয়ে, তুমি দারিদ্রের গহ্বরে হামাগুড়ি দিয়ে মিথ্যার মতো সদার উৎপীড়নে ধুকে ধুকে, লাঞ্ছনার অট্টহাসি শুনে, বঞ্চনার শতখানা খন্দ পেরিয়ে, গায়ে উপহাসের কাদা মেখে, গা ঝাড়া দিয়ে জ্যোৎস্নার চন্দন লিপ্ত হরিণীর মতো এসে দাঁড়িয়েছ যৌবনের চূড়ায়। তোমার বরকে ওরা ঘর ছাড়া করেছে, ওর কালো মকমলের মতো কণ্ঠস্বর ওরা স্তব্ধ করে দিয়েছে। তোমার কানে কোনদিন আর গুঞ্জরিত হবে না তার তারা ঝলসিত গান। কিন্তু কালো মেয়ে, তরমুজের মতো তোমার উদরে মাসের পর মাস বেড়ে উঠছে ওর সন্তান। যেদিন তোমাদের দুজনের সন্তান তার অস্তিত্ব ঘোষণা করবে প্রথমবার, সেদিন সূর্যোদয় গালিচা বিছিয়ে দেবে তার উদ্দেশ্যে। গান গেয়ে উঠবে রং বেরঙের পাখি, গাছপালা করতলিতে মুখর করে তুলবে দশ দিক। তোমার কোল আলো করা ছেলে বেড়ে উঠবে শত্রুর বন্দুকের ছায়ায় বছরের পর বছর। রাত গভীর হলে স্বাধীনতার দোরগোড়ায় স্যাক্সোফোন এসে তুলবে তোমার পূর্বপুরুষের যন্ত্রণার সুর, জীবনকে মৃত্যুর দেশ থেকে ছিনিয়ে আনার সুর। তোমার ক্রুশবিদ্ধ মর্যাদার ক্ষতগুলো ধুয়ে সেখানে ফোটাবে প্রসন্ন অর্কিড। সে তার জোরালো কালো হাতে মুছিয়ে দেবে আফ্রিকার কালো হীরের মতো চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু জল। জিল্লু, একটু ফেভার করতে হবে ভাই, আমি ডাইসে কোনো আলো পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, এক ফোঁটা আলো আসে না।